নাও দেখানো হয়তো গিয়ে ম্যানেজারকে কি করেছে। ধরাম করে পড়ে যাবে, পড়লে ধরাম করে পড়ে যাবে। উপরে উঠে যদি স্টিয়ারিংটা যদি সোজা করতে যাও ভালো হবে। যারা গাড়ি মারা সে উঠছে না মারা, ভালো মারা আমরা কি করবো, আমরা কি করতে হবে মারা? ড্রাইভারের মানে মনে একটু সাজ নেই, এরকম করে হবে না, ধরাম করে গাড়িটা পড়ে যাবে। গাড়িটা এগোতে পারবে না। না আস্তে আস্তে। ঠিক আছে, দারুণ শট।